আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে প্রফেশনাল কিছু হেয়ার স্ট্রেটনার এবং হেয়ার ডিজাইনার যে মেশিনগুলো আছে, বিশেষ করে কালার এবং স্ট্রেটনার আপনাদেরকে দেখাবো, যেগুলো আপনারা ইউজ করে আপনাদের নিজেদেরকে কিন্তু খুব সুন্দর করে তুলতে পারেন। তো আমি একটু দেখাচ্ছি। অনেক কিন্তু সারাদিন পার্লারে গিয়ে কিন্তু চুলের ট্রিটমেন্ট নিতে হয়, চুল আয়রন করতে হয়, কিন্তু আপনারা যদি একটা নিজেরাই বাসায় কিনে নেন ভালো মানেরটা, তাহলে নিজেরাই বাসায় রিবন্ডিং করতে পারবেন এবং নিজেরা কিন্তু নিজেদের চুল নিজেরাই স্ট্রেটনিং করতে পারবেন। তো আমাদের সাথে আছে রোকন ভাই কিন্তু আজকে আমাদেরকে প্রোডাক্টগুলো সম্পর্কে বলবো। এটা হলো একটা বিএনজি কোম্পানি প্রোডাক্ট, ঠিক আছে? বিএনজি বিএনজি এটা কিন্তু হাইলি প্রফেশনাল ইউজ একটা ব্র্যান্ড। আপনারা যে কোনো পার্লারে যান না কেন, 4টা থেকে 5টা আপনারা স্ট্রেটনিং মেশিন আপনারা পেয়ে যাবেন, যেটা দিয়ে অনবরত রিবন্ডিং হচ্ছে। একদিনে 6-7টা রিবন্ডিংও কিন্তু এই দেখা যায় এক জোড়া বিএনজির যে সেট আছে সেগুলো দিয়ে করে ফেলে ওনারা। তারটা কিন্তু অনেক হেভি আর লং থাকে, অনেক লং থাকে, অনেক লং থাকে, অনেক গরম হয়ে যাবে। কিন্তু এই চাপ দিলে অন হবে, এখানে দেওয়া আছে। আমি নিজেও যখন রিবন্ডিং করতে গিয়েছিলাম তখন কিন্তু 40 পরে আবার একটা প্রেস করলে 160, অনেক টেম্পারেচার হয়, 200, 220 আর একদম লাইট। আর সম্পূর্ণ এটা হলো সিরামিক, আর চুলটা একদম বসে যায়, ওটা পুরবে না, কিচ্ছু হবে না। এগুলো অনেক গরম হয়ে গেছে ভাই, দইরের না অনেক গরম, একদম স্মুথ ভাবে দেখছেন মিশে গেছে। হ্যাঁ, তো এটা অনেক চওড়া, অনেকগুলো চুল যেন একসাথে আয়রন করা যায় বা সুন্দর মতো যেন মসৃণ হয়ে যায়। তো এটার দাম কত পড়বে ভাইয়া? এটার দামটা পড়বে 1080 টাকা। 1080 টাকা। 1080 টাকা হলে এটা কেনা যাবে, খুবই সুন্দর। অনেক গরম হয়ে গেছে, অনেক। ভাই হাত লাগিয়ে দেখেন না, দাম হলো 1080 টাকা হোলসেল পাইকারি। 1080 টাকা। এটা মডেল নাম্বারটা বলে দিতে পারি, এই যে বিএনজি এরকম বক্স থাকবে। পরে এটা একটা আছে বিএনজি হাই, এটা ভালো প্রফেশনাল ইউজ করতে পারবেন। এটা তারটা কিন্তু অনেক লং, বিএনজি সবগুলো লং তার। এটাও সম্পূর্ণ সিরামিকের কোটিং, আর এটাও ডিজিটাল সিরামিক কোটিং থাকাতে চুল কিন্তু পুরো যে মেশিনের সাথে চলে আসবে, এই টেন্ডেন্সিটা কিন্তু মোটে থাকে না, এটা একটু কার্ভ করা। আপনারা একটু দেখতে পাচ্ছেন যে এটা একটু কার্ভ করা, খুবই সুন্দর। আপনারা একদম অনায়াসে কাজ করতে পারবেন, যেহেতু লং একটা তার দেওয়া আছে, আপনারা অনেক দূর থেকেও লাইন নিয়ে কিন্তু কাজ করতে পারবেন। 1238 ধরে রাখেন, আমি জুম করে দেখেন, দেখতে পারলেন। তো এটার দামটা কত পড়বে? 980 টাকা। 980 টাকা। বিএনজি এটা একটা আছে, এটা মিয়াকো কোম্পানি। বিএনজি আরো দেখাবো। চিরুনি প্লাস আয়রন, একটা আছে। এটা যদি অফ করে নেই তাহলে এটা চিরুনি লক। আবার এটা কি ঘুরিয়ে নিলে এটা কার্লার, এটা দিয়ে চুল কার্ল করা যাবে। এবং আপনারা যদি চান এটা খুলে নেন তাহলে কিন্তু এটা আবার স্ট্রেটনার, খুবই সুন্দর, 3 in 1। তো এই যে সুন্দর মেশিনটা দেখতে পাচ্ছি, এটার দাম কত? এটা ডিজিটাল। তো এটার দামটা কত পড়বে ভাইয়া? দাম পড়বে আপনার 900 টাকা। ভাই আপনি একটু এদিকে ধরবেন, হ্যাঁ আপনার সাথে। এটার দাম হচ্ছে 900 টাকা। 900 টাকা হলে কিন্তু এটা কেনা যাবে, খুব সুন্দর। এটা টপ পার্টটা, মাথার এখানে যে ধরার অংশটা, এই অংশটা কিন্তু গরম হবে না, ঠান্ডাই থাকবে। এই অংশটা গরম থাকবে না, ঠান্ডায় থাকবে, যেন আপনারা ঘুরিয়ে নিতে পারেন। সেটা হাত দিয়ে ধরার জন্য সিস্টেম করা আছে, সুন্দর। তো এটার দাম হচ্ছে 950 টাকা। 950 টাকা। নেক্সট এটা একটা আছে বিএনজির হোয়াইট কালার যেটা আছে, আমি সেটা একটু দেখার চেষ্টা করছি। এটা মডেল নাম্বারটা হলো আপনার 8250। এটা অনেক ফ্ল্যাট চওড়া, এটা ডিজিটাল, অনেক সুন্দর। এটার দাম 1080 টাকা। আর অতিরিক্ত হিটটা কিন্তু এখান থেকেই হয়ে যাবে, অতিরিক্ত হিটটা এখান থেকে বের হয়ে যাবে, পাস হয়ে যাবে। এটা প্রফেশনাল একটা রিবন্ডিং করার স্ট্রেটনার আপনারা দেখতে পাচ্ছেন। এটার দামটা কত?
এটার দাম হলো আপনার 1150 টাকা। 1150 টাকা। 1150 টাকা হলে কিন্তু এটা কেনা যাবে। বিএনজি, হ্যাঁ খুবই সুন্দর। আর এটা একটা বিএনজি কোম্পানি 8226 মডেল নাম্বার। এটা একটা সুন্দর প্রোডাক্ট, এটাও ডিজিটাল সিস্টেম বিএনজি, খুবই সুন্দর। তো এটার দামটা কত পড়বে? এটা 1050 টাকা। 1050 টাকা। 8226 মডেল। 8226 মডেল। এটা কিন্তু খুবই সুন্দর। এটার দামটা বলে দিই, 1050 টাকা। 1050 টাকা। 1050 টাকা হলে কিন্তু এটা কেনা যাবে। এটা একটা বিএনজির একটা আছে, এটার দাম হলো, এটা অনেক সুন্দর বিএনজি, এটা ডিজিটাল। এটা ডিজিটাল এবং প্রফেশনাল হেয়ার এটার দাম আয়রন। 1150 টাকা। এটার দাম 1150 এই দুইটার দাম 1150 টাকা। আচ্ছা আচ্ছা। এটা আবার হিটটা বের হয়ে যাবে। এটা হিটটা বের হয়ে যাবে। এটা হিটটা বের হবে। ওয়েট কোনটা কম? এটা ওয়েট প্রাইস সেমি লো। খুবই সুন্দর, দেখতে সুন্দর, এটা বেশি ফিনিশিং হবে। তো ভিউয়ার্স, আমি যে কাজটা করব সেটা হচ্ছে মিয়াকো তিনটা মডেল। মিয়াকোটা হাইট হলো আপনার 750, 650, 550 তিনটা মডেল আছে মিয়াকো। 550, 650, 750। 750। এটা দাম আছে 650 টাকা এটার দাম। আচ্ছা ওকে। লাল কালার যেটা আছে ওটার দাম 750। আর এটা একটা আছে কেমি কোম্পানি 3-in-1 যেটা, এর দাম 950 টাকা। 950 টাকা। 950 টাকা হলে এটা কেনা যাবে। তিনটা কাজ করতে পারবেন, কাল করতে পারবেন, নুডলসের মতো করতে পারবেন, আয়রন করতে পারবেন। এটার দাম হচ্ছে 950। 950। এটা মডেল নাম্বারটা বলে দিই, এগুলো বাজারে বিক্রি হয় 1200, 1500, 2000 টাকা। আর পেজে তো আরো বেশি। হ্যাঁ, পেয়ে যায় আরো বেশি, কিন্তু আমাদের কেএম 2208 এই কোম্পানির মডেল নাম্বার দেখে নিলে সবচেয়ে ভালো। ওকে, আপনারা স্ক্রিনশট নিয়ে আসবেন, তাইলে হয়ে যাবে। 950 টাকা এটা। 950 টাকা। আরো আছে? না, এটা তো আমরা এখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে মমতাজ ট্রেডার্স, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, গলি নাম্বার 18, দোকান নাম্বার 421 এবং 422। আর এখানকার ফোন নাম্বারটা বলে দিচ্ছি 018896272990। আমি আবার বলছি 018896272990। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।